হে এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, একটি কমন প্রবলেম প্রত্যেকের মধ্যেই লক্ষ্য করা যায়, সেটি হলো কাশি। কাশির প্রবলেম প্রত্যেকটা ঘরে ঘরে নিত্য ঘটনা। বয়স্ক থেকে শুরু করে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যেও এই কাশি হতে দেখা যায়। সিজনাল চেঞ্জের জ্বর, তার সঙ্গে কাশি থাকবে। নর্মাল ওয়েদার একটু ঠান্ডা লাগিয়ে ফেলার ফলেও কাশি আসে। যে কোনো কাশির জন্য আমি একটি বেস্ট মেডিসিন বলবো, যে মেডিসিনটি হাতের কাছে রাখলে কুইক সেরে যাবে। তো সেই একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিন যেটি আপনার কাশিকে একদম নির্মূল করে দেবে এবং আপনি এর থেকে রিলিফ পাবেন। এটি বাচ্চা থেকে বয়স্ক ব্যক্তিরা প্রত্যেকেই ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। মেডিসিনটির নাম কি? মেডিসিনটির নাম হলো, মেডিসিনটির নাম জানার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়ার সমস্ত রকম নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন। শুধু তাই নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এইরকম ছোটোখাটো প্রবলেমের সঙ্গে জটিল কোনো রোগের জন্য যদি আমার থেকে সমাধান পেতে চান, তাহলে আমার দুটি চেম্বার আছে দক্ষিণ বারাসাত সরসান রোড এরিয়া এবং জয়নগর জামতলা। আপনারা এখানে এসেও আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই মেডিসিন, গ্লাইসেরিয়া গ্লোগ্রাম। গ্লাইসেরিয়া মেডিসিনটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। এটি মাদার পোটেন্সি ব্যবহার করবেন 10 ফোঁটা করে উষ্ণ গরম জলের সঙ্গে দিনে 2 বার, ব্যাস। তাহলে আপনার এই কাশির সমস্যা থেকে একদম আপনি বেরিয়ে আসতে পারবেন। নমস্কার।